বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান ও কলকাতার অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি জুটি হয়ে অভিনয় করেছেন নবাব চলচ্চিত্রে। এরই মধ্যে প্রকাশ হয়েছে ছবিটির টিজার। ছবিটির প্রথম ঝলকে ভিন্ন লোকে দেখা গেছে শাকিবকে। এবার প্রকাশ হয়েছে ছবিটির একটি নতুন গান শুলো আনা। শিরোনামের গানটিতে শাকিবের নাচ প্রশংসা কুড়িয়েছে। সোশ্যাল মিডিয়ায় পাওয়া যাচ্ছে শাকিবকে নিয়ে নানা রকম মন্তব্য। কেউ কেউ মন্তব্য করছেন শাকিবকে বাংলাদেশের চলচ্চিত্রে ব্যবহার করতে পারিনি। দেব তোকে দেব শুলো আনা, করিস না বাহানা, মিরিগুলি আজানা, এমন কথা গানটি গত বুধবার জাজ মাল্টিমিডিয়ার ইউটিউব চ্যানেলে অবমুক্ত করা হয়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।